আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি। রাজধানী ঢাকাকে যানজটের দুর্বিষহ জীবন থেকে রেহাই দিতে সড়কের বুক চিরে তৈরি হয়েছে মেট্রো রেল। মেট্রো রেলের কল্যাণে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে দিচ্ছে উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিল পথের যাত্রীদের। আগামীতে মেট্রো রেলের এই চাকাকে পুরো ঢাকা শহর সহ আশেপাশের জেলাগুলোকে মেট্রো রেলের আওতায় নিয়ে আসতে একটি পরিকল্পনা হয়েছে। এমনকি বাদ যাবে না অতি জনবহুল পুরান ঢাকাও, বাদ যাবে না ধানমন্ডি নিউ মার্কেটও। প্রশ্ন হচ্ছে, এমআরটির কোন লাইনটি পুরান ঢাকা যাবে এবং পুরান ঢাকার কোন কোন স্থানে মেট্রো রেলের স্টেশন হবে। আবার গাবতলী থেকে দুটি মেট্রো রেল চালু হওয়ার কথা ছিল, এবার একটি বাদ হতে যাচ্ছে। দর্শক, প্রশ্ন হচ্ছে কেন বাদ যাবে আর কোনটি বাদ যাচ্ছে। এসবের বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে এই প্রতিবেদনটি। দর্শক, পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। ঘনবসতিপূর্ণ এই ঢাকায় প্রায় 2 কোটি লোকের জন্য মেট্রো রেল একটি স্বস্তির সংবাদ। রাজধানীর উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিলের 20 কিলোমিটার রুটের যাত্রীদের জন্য এটি একটি আশীর্বাদ হয়ে এসেছে। কারণ এই পথ পাড়ি দিতে 2 থেকে 3 ঘন্টা বা আরও বেশি সময় লেগে যেত। যানজটে অতিষ্ঠ নগরবাসীকে বদলে দিয়েছে এই উড়ালপথে ছুটে চলা ট্রেন। এই উড়ালপথের ট্রেনে নগরবাসী যাতায়াত করতে পারছেন মাত্র 40 মিনিট 10 সেকেন্ডে। বর্তমানে এই মেট্রো রেলে দৈনিক 2.5 লাখ থেকে 3 লাখ মানুষ প্রতিনিয়ত যাতায়াত করছে। বলা বাহুল্য যে ঢাকার গণপরিবহন ব্যবস্থায় নতুন একটি যুগ শুরু করেছে এই মেট্রো রেল। ঘনবসতিপূর্ণ ঢাকাকে পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রো রেল লাইন 5 নির্মাণ হচ্ছে সাভারের হেমায়েতপুর থেকে। হেমায়েতপুরের ঢাকা আশুলিয়া মহাসড়কের পাশেই মেট্রো রেল লাইন 5 এর ডিপো নির্মাণ হচ্ছে। এমআরটি লাইন 5 নর্থ বা উত্তর এবং সাউথ বা দক্ষিণ দুটি রুট ঠিক করা হয়েছে। এমআরটি লাইন 5 নর্থ রুটের আওতায় 2028 সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের মাধ্যমে প্রায় 20 কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। বর্তমানে এই রুটের কাজ চলমান রয়েছে। হেমায়েতপুর থেকে এই মেট্রো রেলটি গাবতলী থেকে 2 ভাগে ভাগ হয়েছে। একটি অংশ হচ্ছে মিরপুর, কচুক্ষেত, বনানী, গুলশান হয়ে ভাটারা পর্যন্ত। অনুমোদনের অপেক্ষায় থাকা এমআরটি 5 সাউদার্ন রুটটি গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত। কিন্তু ক্ষমতার পট পরিবর্তনের ফলে এই রুটটি এবার বদলে যাচ্ছে। ঘনবসতিপূর্ণ পুরান ঢাকাকে গুরুত্ব দিয়ে মেট্রো রেল 5 সাউদার্ন রুটকে পুনর্বিন্যাস করেছেন পরিকল্পনা কমিশন। এমআরটি লাইন 5 সাউদার্ন রুটের পরিবর্তে এমআরটি লাইন 2 রুটকে বিকল্প ভাবছেন কমিশন। এমআরটি লাইন 2 গাবতলী থেকে শুরু হয়ে মোহাম্মদপুর ঢাকা উদ্যানে যাবে। সেখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে ঝিকাতলা যাবে। সায়েন্স ল্যাবরেটরি, নিউ মার্কেট, আজিমপুর হয়ে পলাশী পর্যন্ত রুট ঠিক করা হয়েছে। এরপর এটি ঢাকা মেডিকেল কলেজের পাশ দিয়ে গুলিস্তান, মতিঝিল হয়ে কমলাপুর যাবে। কমলাপুর থেকে এমআরটি লাইন 2 যাবে দক্ষিণগাঁও, দামরিপাড়া, সাইনবোর্ড, বুইগড়, ঝালপুরি হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত। এতে করে নারায়ণগঞ্জের মানুষ এটি নিয়ে 3টি মেট্রো রেলের সুবিধা পাচ্ছেন। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা পুরান ঢাকার
আকার আকৃতি ইতিহাস ঐতিহ্য অনেক প্রসিদ্ধ। বর্তমানে সময়ের পরিবর্তনে এই পুরান ঢাকায় বেড়েছে স্থাপনা, রাস্তা, গলি, বাজারঘাটও। এক সময়ের সিমসাম ঐতিহ্যবাহী পুরান ঢাকা বর্তমানেও সেই সরু রাস্তা আর যানজটের আরেক নাম হয়ে উঠেছে। এখানকার মানুষের যানজট যেন তাদের নিত্যসঙ্গী। এবার সেই পুরান ঢাকাবাসীদের স্বস্তির নিঃশ্বাস ফেলে মেট্রো রেলের ছোঁয়া লাগতে যাচ্ছে। এর ফলে যানজট থাকবে না বলে মনে করেছেন স্থানীয়রা। মেট্রো রেল লাইন 2 এর মাধ্যমে এবার পুরান ঢাকাবাসী মেট্রো রেলের দেখা পাচ্ছেন। এমআরটি লাইন 2 এর সাথে সংযোগ লাইন যুক্ত হচ্ছে। পুরান ঢাকা এই লাইনটি গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে নয়াবাজার হয়ে সদরঘাট পর্যন্ত যাবে। সদরঘাট দক্ষিণাঞ্চল সহ পুরান ঢাকাবাসীরা মেট্রো রেল ব্যবহার করে সহজেই নিজেদের গন্তব্যে যাতায়াত করতে পারবে। এদিকে বলা হচ্ছে এমআরটি লাইন 5 নিয়ে কি পরিকল্পনা। এমআরটি লাইন 5 দাসেরকান্দি রুট খুব বেশি বাণিজ্যিক কার্যক্রম নেই বলে মনে করেছেন কর্তৃপক্ষ। বাণিজ্যিক দিকটি বিবেচনায় নিয়ে এমআরটি লাইন 2কেই অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে জানা গেছে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল জানিয়েছেন 35 কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন 2 নির্মাণে আনুমানিক 60,837 কোটি টাকা খরচ হবে। গত এপ্রিল মাসে পরিকল্পনা কমিশন এমআরটি লাইন 5 এর কাজ এগিয়ে নেওয়ার জন্য একটি পর্যালোচনা সভা করেছিল। সবার তথ্যমতে গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত 17.2 কিলোমিটার পথ নির্মাণ ব্যয় হবে 54,618 কোটি টাকা। এই প্রকল্পের জন্য এশীয় উন্নয়ন ব্যাংক এবং দক্ষিণ কোরিয়া 39,138 কোটি টাকা অর্থায়নে সম্মত হয়েছে। বাকি 15,481 কোটি টাকা সরকারের কাছ থেকে নেওয়া হবে বলে আশা করেছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। এমআরটি লাইন 5 নিয়ে একটি প্রস্তাব হলো কারণ বাজার থেকে দাসেরকান্দি পর্যন্ত নির্মাণ করা। অন্য আরেকটি প্রস্তাব হলো পুরো এমআরটি লাইন 5 রুট প্রকল্পটি আপাতত বাতিল করা এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হলে এটি পূর্ণ বিবেচনায় পরামর্শ দেওয়া। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।